এখানে ঠিক মন্দিরটা ঠিকভাবে পরিচালনা করা যাচ্ছিল না এবং টাকা পয়সারও অভাব ছিল। হ্যাঁ, সেগুলো যাতে সুরাহা এই সমস্ত করার জন্য এইগুলো করা হয়েছে। এটা অনেক দিন আগে থেকে ভাবনা চিন্তা করা হয়েছিল, কিন্তু যে এটা এবং সবাইকার কনসার্ন নেওয়া হয়েছিল যে এটাকে এইরকমভাবে মডিফাই করার জন্যে, তখন সবাই কনসার্ন দিয়েছে, একটা সই করেছিল, সই করে এটাকে করানোর জন্য করেছিল। সেটা অফিসিয়াল কি কেউ কি বা এসছেন এগিয়ে? না, অফিসিয়াল বলতে কি নিজেদের মধ্যেই মানে সমস্ত এগ্রি করেছেন এবং 2-4 জন 5-6 জন একসঙ্গে থেকে এই কাজটা করা হয়েছে।